একদিন ছোট্ট রাহুল মাঠে খেলতে গিয়ে একটি পুরনো বাক্স পেল। বাক্স খুলতেই ভেতর থেকে বের হলো ছোট্ট সোনালি পাখি। পাখিটি বলল, আমাকে মুক্ত করেছ, তাই তোমার একটি ইচ্ছা পূরণ করব। রাহুল অনেক ভেবে বলল, আমি চাই আমাদের গ্রামের সবাই সুখে থাকুক। সঙ্গে সঙ্গে শুকনো পুকুরে পানি ভরে গেল, মাঠে সবুজ ঘাস গজাল, মানুষের মুখে হাসি ফুটল। পাখিটি মৃদু হেসে আকাশে উড়ে গেল। রাহুল বুঝল, নিজের জন্য নয়, সবার ভালো চাইলেই সত্যিকারের আনন্দ পাওয়া যায়। সেই দিন থেকে সে গ্রামের সবার প্রিয় হয়ে উঠল এবং সবাই তাকে ভালোবাসত।